আপনার নাম কি? আমার নাম প্রদীপ কুমার বিশ্বাস। আপনার গাড়িটি কবে চুরি হয়েছে? আমার গাড়ি 19/1/2022 সালে বুধবার সন্ধ্যাবেলায় অরবিন্দ মণ্ডল মহাশয়ের আড়ত বাড়ির বারান্দা থেকে গাড়িটি চুরি হয়ে গিয়েছে। আপনি কি থানায় ডায়েরি করেছেন? হ্যাঁ, 20 তারিখে আমি থানায় ডায়েরি করেছি। এখনো কোনো গাড়ির হদিশ পাইনি। আমি আপনার গাড়িটির নাম? আমার গাড়িটির নাম্বার নাম? প্লাটিনা 125। আচ্ছা, এই গাড়িটির জিডি নাম্বার এইটা দেখে নিন। আমরা কথা বলবো সহায়তা নিধি ব্যাংকের শাখা প্রবন্ধক ইন্দ্রজিৎ বাবুর সাথে। আপনার বাইক হারানোর ঘটনা কি এই প্রথম? হ্যাঁ, আমার বাইক হারানোর ঘটনা এই প্রথম। দীর্ঘ আমার কাছে 3.5 বছর ধরে আমি বাইকটা ইউজ করছিলাম। তো যা হোক, দুর্ভাগ্যবশত আমার বাইকটা আগামী শনিবার বিকেল 5:30 নাগাদ হারিয়ে গেছে। গত শনিবার 5:30 নাগাদ হারিয়েছে। এই বিষয়ে পুলিশ তদন্ত করা শুরু করেছে, আমরা দেখলাম। পুলিশ এসেছিলেন। পুলিশ আপনাকে কি বলেছে বা কিভাবে কাজে করছে বলে আপনার বিশ্বাস? পুলিশ আমাকে যথেষ্টভাবে সাহস জুগিয়েছে এবং আমাকে বলেছে যে আমার বাইকটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফিরিয়ে আনার ব্যবস্থা করব, এই বলে আমাকে আশ্বাস দিয়েছে পুলিশ, করিমপুর থানা। আপনার ভেহিকলস নাম্বার এবং কি বাইক বলুন? আমার বাইকটা লাল কালারের সুপার স্প্লেন্ডার। আমার বাইকের নাম্বার WB52AA2722। ধন্যবাদ। আমরা অফিসে প্রবেশ করছি। এই অফিসের ব্রাঞ্চ ম্যানেজার ইন্দ্রজিৎ বাবুর মোটর বাইকটি হারিয়েছে। সহায়তা নিধি ব্যাংকের উনি ব্রাঞ্চ ম্যানেজার। কালেকশনে যাওয়া হয়নি, এই 3,00,000 এখানে যাওয়া হয়নি। এই সেই স্থান, ব্যাংকের সামনে থেকে, অর্থাৎ ব্যাংকের নিচতলা থেকে মোটর বাইকটি হারিয়ে যায়। সহায়তা নিধি ব্যাংকের শাখা প্রবন্ধক ইন্দ্রজিৎ প্রামাণিকের মোটর বাইক, লাল রঙের মোটর বাইক।